ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো সবাই? শুরু করছি আজকে নতুন ব্লগ। আজকে আগের দিন দেখিয়েছিলাম পুকুরের মাছ কাটা, দেখিয়েছিলাম আপনাদেরকে। তো আজকে সেই পুকুরেই কিভাবে মাছ ধরে সেটাই দেখাবো। ওখানে আমার হাজবেন্ড অ্যান্ড বাবা গিয়েছিল। চলো দেখা যাক। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। থ্যাংক ইউ সো মাচ।